দেখতে আকর্ষণীয় এই পিঠাটি যদি বলি মিষ্টি কুমড়া দিয়ে তৈরি তাহলে একটু অবাকে হলেন, তাই না? অবাক হলেও এটাই সত্যি। চলুন দেরি না করে এর রেসিপিতে যাওয়া যাক। সর্বপ্রথম একটা মিষ্টি কুমড়ার ফালিকে কুচি কুচি করে কেটে সেটিকে সিদ্ধ করতে বসিয়ে দিন। সিদ্ধ হয়ে গেলে একটা মিক্সিং বলে নিয়ে তার মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিন। ম্যাশ করা হলে সেখানে 2 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে সেটিকে নাড়াচাড়া করে ভালো পারফেক্ট একটা ডো তৈরি করে নিন। ডো তৈরি হয়ে গেলে সেটিকে একটু করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল শেপ দিয়ে চ্যাপ্টা করে প্যানের মধ্যে দিয়ে তেল ব্রাশ করে তার মধ্যে সাদা তেল ছিটিয়ে উল্টে পাল্টে ভেজে নিলেই রেসিপি তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।